তুমি কি করছো? আমি রুটি বানাচ্ছি। রুটি বানাচ্ছো? আর সবজি রুটি। সবজি রুটি বানাচ্ছো? হ্যাঁ। কার জন্য? পুচকুর জন্য, পাপার জন্য, আর পাপার জন্য। ও পুচকুর জন্য, পাপার জন্য। তো এবার ঢাকনা তুমি আমার জন্য বানাচ্ছো? আচ্ছা ঢাকিয়ে দিলে পাপাই এবার হয়ে গেল। এটা আবার কি করছো তুমি? সবজি। বিস্কুট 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 কোথায় বিস্কুট? বিস্কুট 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 কি হবে? আমি রান্না করবো। বিস্কুট রান্না হয় কি করে? এইভাবে কড়া দিয়ে আমি তো জানি না বিস্কুট রান্না হয়, আমি জানি না। দাও তাহলে বার করছি। এটা সামনে করতে হবে। এটা তুমি তো আলমিরার ভিতরে ঢুকে গেলে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, মা মারবে আবার। মারবে না। মা মারবে না? না, আমি একটা বার করছি, ঠিক আছে? এবার এটাকে বাটি দিতে হবে। ও বাবা বিস্কুট। আমি তো ভর্তি করে দিয়েছি। সবাইকে বলে দাও, ছোট ছোট ভাই বোনেরা দাদাদিরা যারা আছে, আমার রান্না বানাচ্ছি, খেয়ে নিও। আমার রান্না বানাচ্ছে। এই যে হয়ে গেল। তো এটাকে ঘুরাই দিতে হবে। পাপা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। না, বিস্কুট ভাঙিস নি বাবা, মা বকবে। হ্যাঁ এই তো মা চলে এসেছে। এই দেখো মা কি নিয়ে এসছে। ওয়াও! ইয়ে! আমি রান্না করছি। ই মা, এই বিস্কুট নিয়ে কি করছো? নষ্ট করছো কেন এগুলা? এগুলো পাপা ভিডিও করছে। আমি চাউমিন করব তো। আচ্ছা, এটা কি গো? এগরোল? এগ রোল কেমন হয়েছে দেখো। এগুলো যার যার ভালো লাগে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বলো। আমাকে হয়নি। তোমার রান্না হয়ে গেছে? হয়নি। হয়নি এখন? আরে গরম করা। গুঁড়া দিতে গিয়েছে। ঠিক আছে, এবার সবাইকে বলে দাও, লাইক করে দাও। লাইক করে দাও সবাই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে দাও। কালকে আসবো, লাইক করে দাও। বাই বাই। বাই বাই। বাই বাই। কালকে আসবো। কালকে আসবো। কালকে আসবো। বাই বাই করে দাও।